এটা একটা মেকানিক্যাল কিবোর্ড কম্বো। আপনারা মেকানিক্যাল কিবোর্ডের কম্বো খুবই কম দেখেছেন, কারণ মেকানিক্যাল মাউস হয় না। এটা মেকানিক্যাল মাউস না, এটা একটা 8 জিবি মাউস, কিন্তু সাথে যে কিবোর্ডটা কোম্পানি অফার করছে এটা একটা মেকানিক্যাল কিবোর্ড। এটা পিসি পাওয়ারের এটা মেকানিক্যাল কিবোর্ডের কম্বো তৈরি করার চেষ্টা করছে কম্পিউটার সলিউশন ইনকর্পোরেশন। এটা পিসি পাওয়ারের একটি প্রোডাক্ট। এখন এটা আমরা একটা আনবক্স করে ফেলি, করে আপনাদের আমি দেখাই ভেতরে কি কি প্রোডাক্ট মূলত এরা প্রোভাইড করেছে। আচ্ছা, এখানে একটা কি পুল আপ দিয়ে দিয়েছে, কতগুলো কি দিয়ে দিয়েছে এক্সট্রা। যদি কোনো কি নষ্ট হয়ে যায় সেটা তুলে এটা লাগাই দেবেন। হ্যাঁ, এগুলো সবই আমরা দেখতে পাচ্ছি খুলে খুলে পড়ে যাচ্ছে, যেহেতু সেগুলো ব্লু সুইচ। এরকম ছবি তো দেখিয়েছিলাম, খুলে খুলে পড়ে যাবে। সাথে একটা 8 জিবি মাউস। ও, মাউসটা খুব সুন্দর তো, গেমিং একটা মাউস দিয়ে দিয়েছে। আগে মাউসটা পাওয়ার আপ করে দিই, পরে কিবোর্ডটা পাওয়ার আপ করব। আর দিস ইজ কিবোর্ড, এই যে মেকানিক্যাল কিবোর্ড। উফ, এই আওয়াজটাই একটা প্রশান্তি এনে দেয় মনে। গেম খেলেন আর টাইপ করেন, যাই করেন, মনে হয় যে আপনি সেই আদিকালের টাইপিং মেশিন চালাচ্ছেন। এই সাউন্ডের অনুভূতি যারা কিবোর্ড লাভার তারাই জানে এই সাউন্ডটার মজা কত। এখন এটা আমরা পাওয়ার আপ করে ফেলতে পারি, করে আমরা দেখাই দিতে পারি কেমন আসে রেজুলেশনটা। ওকে, এই যে চলে এসছে। বাহ বাহ বাহ, কি সুন্দর করে অন হয়ে গেল। ফাংশন প্লাস হোম চাপ দিলে বিভিন্ন রকম মোডে আমরা দেখতে পাচ্ছি ইয়ে হচ্ছে। এই যে ফাংশন প্লাস হোম বাটন চাপলে এক একটা মুডে চলে যাবে কিবোর্ড কালার। এই যে এটা হচ্ছে যেখানে আপনি টাচ করেন সেই কিগুলো জ্বলে উঠতেছে, এটা একটা মুড। এখানে গিয়ে আবার হোম টাপ দিলাম, এবার আমরা দেখি এটা একটা মুড। এটা অল্প একটু জায়গায় কালারিংটা হচ্ছে, এই সাইডটা টোটালি হচ্ছে না। আর একটা মুড আমরা পাচ্ছি, এটা টোটালটাই একটা ইফেক্ট চলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর একটা মুড, এই মুডটা বেশি কালারফুল, অনেক বেশি কালার দুদিকে ছড়িয়ে যাচ্ছে। সবই রেইনবোর একটা ইফেক্ট দেওয়ার চেষ্টা হয়েছে। এই 5-6টা কালার এই কিবোর্ডটা আপনাদেরকে প্রোভাইড করবে। এখন বিষয় যেটা, এটার মাউস এবং কিবোর্ড এবং এর বিল্ড কোয়ালিটি, এটা নিয়ে যদি আমরা কথা বলি, বিল্ড কোয়ালিটিটা খুবই দুর্দান্ত। এটার ওয়েটটা অনেক ভালো, যে কারণে আপনার কিবোর্ডটা গেম টেম খেলার সময় আশা করা যায় যে ওয়েট যা আছে তাতে খুব একটা নড়াচড়া করবে না। আর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আমরা কথা বলি, প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এটা বিল্ড কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলার মতো কোনো সুযোগ নাই। মাউসের বিল্ড কোয়ালিটি যদি আপনি কথা বলেন, সেটাও দেখবেন এটা অনেক ওয়েটি একটা প্রোডাক্ট করছে। এটা মেকানিক্যাল ভাইব দেওয়ার চেষ্টা করছে। এটা এখানে 1 2 3 4 5 কি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ড কি দেওয়া আছে। এইখানে আছে আপনার সিপিআই কন্ট্রোল কি। এই যে টোটাল 6 কির একটা মাউস। এই যে দুটো রাইট বাটন, লেফট বাটন, স্ক্রল, সিপিআই সুইচ, আর এই যে ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ডের সুইচ। এই মোটামুটি মাউসটার অনেক বেশ ওয়েটি। এটা যদি বলেন যে 500 গ্রামের কাছাকাছি, 300 গ্রাম ওয়েট এটা হবে। আর এটা মোটামুটি 1 কেজির উপরে ওয়েট হতে পারে আমার ধারণা। ওভারঅল প্রোডাক্টটা প্যাকেজিং দিয়ে এটার যে প্রাইসিং করেছে, এটা আমরা দেখাচ্ছি কেন। এটার প্রাইসিংটা দুর্দান্ত। যাদের পিসি বিল্ড করতে এসে বাজেটটা এই ধরেন কিবোর্ড মাউসের জন্য 2000 টাকা 1500 টাকা, তারা যদি 2500 টাকা বাজেট করেন, অনলি 2500, তাহলে আপনি একটা মেকানিক্যাল কিবোর্ড পাচ্ছেন, সাথে একটা 8 জিবি মাউস পেয়ে যাচ্ছেন, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ব্র্যান্ডই অফার করে নাই। মেকানিক্যাল আর 8 জিবি মাউসের কম্বো, এটা অনলি 2500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আই কম্পিউটারে, এবং সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি পসিবল। এটা তো আপনারা জানেনই। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে চাপ দিয়ে দেবেন, যাতে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আর যদি এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়ে থাকে, যদি প্রয়োজন হয়ে পড়ে, তাহলে আমাদের এখনই হোয়াটসঅ্যাপ করে দিন, আমরা আপনার হাতের দোরগোড়ায় এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ।